বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে তোমাদের ইংরেজি বইয়ের দ্বিতীয় লেসনটা শুরু করতে যাচ্ছি এবং আজকে আমাদের শিখন অভিজ্ঞতা হচ্ছে 2.1.1 নেচারস ট্যাপেস্ট্রি। তো চলো দেখে নেওয়া যাক এখানে আমাদেরকে কি শিখতে হবে। আর নেচারস ট্যাপেস্ট্রি বলতে আসলে কি বোঝে সেটা একটু আগে তোমাদেরকে বলে নিই। নেচার মানে তো আমরা সবাই জানি, নেচার মানে হচ্ছে প্রকৃতি। আর ট্যাপেস্ট্রি কি? ট্যাপেস্ট্রি আসলে একটি ইংরেজি শব্দ যার বাংলা প্রতিশব্দ আছে একটা, যার নাম হচ্ছে তাপিস্ট্রি। অনেক সময় দেখা যায় যে অভিজাত অনেক মানুষের ঘরে বা আমরা নিজেরাও কি করি, আমাদের দেয়ালে এক ধরনের সূচিকর্ম দিয়ে সুন্দর বিভিন্ন ধরনের কারুকার্য খচিত পর্দা টানিয়ে রাখি। ঠিক আছে, বিশেষ করে প্রাচীন বিভিন্ন স্থাপনা, হ্যাঁ, রাজবাড়ি, এগুলোতে এগুলো আগে দেখা যেত। তো এই যে সুন্দর বিভিন্ন ধরনের কারুকার্য খচিত বা নকশাময় যে জিনিসটা, সেটাকেই তাপিস্ট্রি বা ট্যাপেস্ট্রি বলা হয়। তো এখানে নেচার্স ট্যাপেস্ট্রি বলতে বোঝানো হচ্ছে যে এই ধরনের কিছু একটা, যে প্রকৃতির পর্দা, অর্থাৎ প্রকৃতিতে যে চমৎকার সুন্দর কারুকার্যময় আমরা প্রাকৃতিক দৃশ্যাবলী দেখতে পাই, এখানে ট্যাপেস্ট্রি হিসেবে সেটাকেই কল্পনা করা হচ্ছে। তো চলো দেখি আমাদের জন্য কি আছে এখানে। প্রথমেই আমাদেরকে যেটা বলা হয়েছে সেটাকে আমরা একটু পড়ার চেষ্টা করি। এখানে বলছে, লুক অ্যাট দ্য ফলোয়িং ইলাস্ট্রেশনস অ্যান্ড ডিসক্রাইব দেম ইন ইউর ওন ওয়ার্ডস। নিচের যে বিভিন্ন প্রচ্ছদ বা ছবিগুলো আছে সেগুলো আগে এগুলোকে পড়তে বলা হয়েছে এবং এগুলোকে নিজের মতো ডেসক্রাইব করতে বা বর্ণনা করতে বলা হয়েছে। অলসো রাইট হাউ ইউ ফিল অন দোজ সিচুয়েশন। আর এই ধরনের পরিস্থিতিগুলোতে তোমার নিজের কেমন লাগতো সেই বিষয়টাও এখানে বলতে বলা হয়েছে। তো প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখো, এ রেইনি ডে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু ছেলে মেয়ে ছাতা মাথায় দিয়ে সম্ভবত স্কুলে যাচ্ছে। হ্যাঁ, কিছু সাধারণ মানুষকে আমরা দেখতে পাচ্ছি। তো এই রেইনি ডে সম্পর্কে আমাদেরকে কিছু কথা বলতে বলা হয়েছে। তো আর এই রকম একটি রেইনি ডেতে আমাদের নিজেদের কেমন লাগে সেটাও আমাদেরকে আলোচনা করতে বলা হয়েছে। তো কি বলেছে, লুক অ্যাট দ্য ফলোয়িং ইলাস্ট্রেশন অ্যান্ড ডিসক্রাইব দেম ইন ইউর ওন ওয়ার্ডস। তো আমি যদি এই ছবিটাকে ডিসক্রাইব করি তাহলে আমরা কি বলবো? হেয়ার ইন দিস ইলাস্ট্রেশন we can see that raindrops are falling from the sky and a bunch of people are moving here and there, and we also some students uh, uh, are going to schools using an umbrella, and also some passers-by are seen on the road. হ্যাঁ, অর্থাৎ কিছু প্রতীকীয় কি দেখা যাচ্ছে এখানে রাস্তায়, যে তারা কি করছে, তারা ছাতা নিয়ে হয়তো কোনো একটা জায়গায় যাচ্ছে। তো এই জিনিসটা আমরা ছবি থেকে বললাম। আর আমাদের ফিলিংসের কথা বলা হয়েছে, রাইট হাউ ইউ ফিল অন দ্য সিচুয়েশন, যে এই ধরনের পরিস্থিতিতে তোমার নিজের কেমন লাগবে। তো সেইটা বোঝার জন্য আমি তোমাদের জন্য একটি প্যাসেজ লিখে রেখেছি, সেই প্যাসেজটি তোমরা পড়বে এখন। তাহলে প্রথম আমাদের যে প্যাসেজটা আছে, আমি তোমাদের জন্য এটাকে ওয়ার্ড ফাইলে লিখে রেখেছি, সেটা এখন আমরা পড়ব। দেখো, এখানে প্রথমেই আমাদের যেটা আছে সেটা হচ্ছে আ রেইনি ডে। আমি সবগুলোই তোমাদের জন্য লিখে রেখেছি। এ রেইনি ডে ইজ হোয়েন দ্য স্কাই ইজ ফিল্ড উইথ ক্লাউডস অ্যান্ড ওয়াটার ফলস ফ্রম দেম। বলা হচ্ছে রেইনি ডে বা বর্ষণমুখর দিন কোনটি? যখন পুরো আকাশ মেঘে ঢাকা থাকে এবং সেই মেঘ থেকে বৃষ্টির ফোঁটা ঝরে পড়ে। ইটস লাইক দ্য ক্লাউডস আর ক্রাইং, যেন মনে হয় যে মেঘগুলো কাঁদছে। বাট ইট মেক্স এভরিথিং ফিল কোজি, কিন্তু অ্যান্ড নাইস, কিন্তু এতে সবাইকে আরামদায়ক অনুভব করে। বৃষ্টির দিনে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, হ্যাঁ, এবং সবার খুবই ভালো একটা অনুভূতি হয়। রেইনড্রপস মেক এ সফট সাউন্ড হোয়েন দে হিট দ্য গ্রাউন্ড অর দ্য উইন্ডো। যখন মাটিতে বৃষ্টির ফোঁটা পড়ে অথবা জানালায় আঘাত করে তখন একটা খুব সফট, হ্যাঁ, মোলায়েম একটা সুর বা ছন্দের আবির্ভাব ঘটে। ইউ মাইট স্টে ইনসাইড অ্যান্ড লিসেন টু দ্য রেইন অর গো আউটসাইড উইথ আ কালারফুল আমব্রেলা। তুমি হয়তো ঘরের ভিতরে থেকেও বৃষ্টির শব্দ শুনতে পারো অথবা কোনো একটি রঙিন ছাতা নিয়ে বেরিয়ে পড়তে পারো। দি এয়ার স্মেলস ফ্রেশ, পুরো বাতাসটাকে খুব সজীব মনে হয়। হ্যাঁ, অ্যান্ড প্লান্টস লুক হ্যাপি, এবং গাছগুলোকে মনে হয় খুব খুশি। গেটিং এ গুড ড্রিঙ্ক ফ্রম দ্য রেইন, যেন তারা রেইন বা বৃষ্টি থেকে খুব চমৎকার একটি পানীয় পান করেছে। সামটাইমস পুডলস ফর্ম অন দ্য গ্রাউন্ড, কখনো কখনো মাঠে কাদা হয়। অ্যান্ড ইউ ক্যান জাম্প ইন দেম, আর কখনো আমরা ওই কাদার মধ্যে লাফালাফিও করতে পারি। ফিলিং দ্য স্প্ল্যাশ অন ইয়োর শুজ, আর নিজের জুতায় সেই কাদার যে স্প্ল্যাশ, হ্যাঁ, বা ছটা, সেটাও তুমি অনুভব করতে পারবে। তারপরে বলছে, অন আর রেইনি ডে, বৃষ্টির একটি দিনে, ইট ইজ ওকে টু বি লেজি অ্যান্ড রিড এ বুক। হ্যাঁ, মানে এটা কোনো আসলে এটা খুব স্বাভাবিক ব্যাপার যে তুমি হয়তো একটু লেজি বা অলস ফিল করতে পারো, অথবা তুমি হয়তো একটি বই পড়তে পারো, ঠিক আছে, আর ওয়াচ মুভিজ, অথবা তুমি কোনো একটি মুভি দেখতে পারো। আচ্ছা, তারপরে বলছে যে এনজয়িং দ্য কাম অ্যান্ড জেন্টেল ফিলিং দ্যাট কামস উইথ দ্য রেন, এবং শান্ত এবং
মানে কি বলবো, কাম অ্যান্ড জেন্টেল, কাম তো শান্ত আর জেন্টেল মানেও শান্ত, হ্যাঁ, তো দুটোই শান্ত অর্থে ব্যবহার হয়েছে, যে এই দিন তুমি যে কাম অ্যান্ড জেন্টেল ফিলিং, অর্থাৎ এই বৃষ্টির সাথে যে একটা মানে খুব শান্তশিষ্ট একটা অনুভূতি, এটা তুমি অনুভব করতে পারবে। তারপরে দেখো, এ রেইনি ডে ব্রিংস এ স্পেশাল ফিলিং টু আস। ঠিক আছে, অর্থাৎ এই বৃষ্টির দিনে আমরা খুব বিশেষ ধরনের একটি অনুভূতির সম্মুখীন হই। ইট ইজ লাইক এ জেন্টাল হাগ ফ্রম নেচার, মনে হয় যেন পুরো প্রকৃতি খুব মোলায়েম একটা আলিঙ্গনে আমাদেরকে জড়িয়ে ধরেছে। হোয়েন দ্য রেইন ড্রপ ট্যাপ অন দ্য রুফ অর উইন্ডো, যখন আমাদের ছাদ অথবা জানালায় বৃষ্টির ফোঁটাগুলো যখন আঘাত করে, ইট মেক্স এভরিথিং ফিল কাম অ্যান্ড পিসফুল, সব কিছুকে প্রচণ্ড শান্ত এবং শান্তিপূর্ণ মনে হয়। সাম পিপল মাইট ফিল এ বিট স্লিপি অ্যান্ড কোজি, কারোর কারোর একটু ঘুম পেতে পারে, একটু আলসেমি লাগতে পারে, হ্যাঁ, একটু আরাম আরাম বোধ হতে পারে। ওয়ান্টিং টু স্টে র্যাপড আপ ইন এ ওয়ার্ম ব্ল্যাঙ্কেট, তাদের মনে হতে পারে যে একটা খুব গরম কম্বলে নিজেকে একটু মুড়িয়ে রাখি। হ্যাঁ, আদার্স মাইট ফিল এ বিট নস্টালজিক, কারোর কারোর মনে হতে পারে সেই আমি যেন অতীতে ফিরে গিয়েছি, নস্টালজিয়ায় পেয়ে বসে। রিমেম্বারিং হ্যাপি মোমেন্টস ফ্রম দ্য পাস্ট, যখন তারা অতীত থেকে তাদের যে সুখময় স্মৃতিগুলো কি করে, সুখময় স্মৃতিগুলো তারা রোমন্থন করে, অতীতের বিভিন্ন সুখময় স্মৃতি তারা রোমন্থন করে। দ্য এয়ার ফিলস ফ্রেশ, বাতাসটাকে খুব সতেজ মনে হয়। অ্যান্ড দেয়ার ইজ এ সুদিং ভাইব দ্যাট মেক্স ইউ ওয়ান্ট টু টেক ইট ইজি, এবং খুব একটা সুদিং ভাইব, হ্যাঁ, অর্থাৎ সব কিছুতে একটা শান্তি শান্তি ভাব মনে হয়, ঠিক আছে, যাতে সব কিছুই তোমার কাছে মনে হয় যে খুব সহজ স্বাভাবিক। ইটস অলসো ফান টু স্প্ল্যাশ ইন পুডল অর জাস্ট সিট বাই দ্য উইন্ডো, হ্যাঁ, আর তুমি যদি কাদায় একটু লাফালাফি করো অথবা তুমি যদি জানালার পাশে বসে বৃষ্টি দেখো, দুইটাই তোমার জন্য খুবই আনন্দদায়ক। ওয়াচিং দ্য রেইন ড্রপস ক্রিয়েট লিটল রিভার্স অন দ্য গ্লাস, কখনো কখনো কাচের উপরে ওই যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ে, যেন মনে হয় যে এরকম ছোট ছোট নদী তৈরি হচ্ছে, এটাও দেখতে খুবই ভালো লাগে। ওভারঅল এ রেইনি ডে মেক্স আস স্লো ডাউন এ বিট, সব কিছু মিলিয়ে বলতে গেলে যে রেইনি ডে বা বর্ষণমুখর দিনে আমরা একটু আলসে হয়ে যাই, একটু স্লো হয়ে যাই। এনজয় দ্য সিম্পল থিংস অ্যান্ড অ্যাপ্রিসিয়েট দ্য বিউটি ইন দ্য কোয়াইট মোমেন্টস, খুব সাধারণ জিনিসগুলোকেও আমরা উপভোগ করি বা উপভোগ্য হয়ে ওঠে। অ্যান্ড অ্যাপ্রিসিয়েট দ্য বিউটি ইন দ্য কোয়াইট মোমেন্টস, আর এই শান্ত পরিবেশে আমরা আমাদের চারপাশের যে সৌন্দর্য সেটাকে অবলোকন করি। তাহলে বুঝতে পেরেছো যে আমরা এখানে রেইনি ডে সম্পর্কে কি লিখেছি, আমাদের ফিলিংগুলো যা দেখলাম অ্যাকর্ডিং টু আমাদের যে চিত্রটা, সেখান থেকে আমরা আমাদের ফিলিংটা এখানে লিখে রাখলাম। তো চলো এরপরে আমরা দেখি আমাদের এরপরে কি আছে। এরপরে বলছে, এটা কি, এ ফগি উইন্টার মর্নিং, খেয়াল করো। তো আমরা কি দেখতে পাচ্ছি, ইন দিস পিকচার উই সি আ পিপল লুকিং টুয়ার্ডস নেচার, ঠিক আছে, অ্যান্ড দ্যার ইজ এ পাম ট্রি অ্যান্ড palm collector is hanging from the tree and it collects the palm juice. In a winter morning, everyone feels cold, and that is why this person is wrapping up a cloth around his neck. আমরা এটাকে মাফলার বলি সম্ভবত, and there is a cap on his head. তো এটা হচ্ছে ইলাস্ট্রেশন সম্পর্কে তোমার ধারণা। এখন আমরা যদি এটাকে একটু সুন্দর করে নিজেদের মতো কি লিখি, তাহলে কিভাবে লিখব, আমি সেটা তোমাদের জন্য লিখে রেখেছি। তো দেখো, a foggy winter morning. On a foggy winter morning, একটি, আচ্ছা, ফগ মানে হচ্ছে কি কুয়াশা, তো একটি কুয়াশা মুখর, হ্যাঁ, শীতের সকালে, দ্য ওয়ার্ল্ড আউটসাইড লুকস লাইক এ মিস্টেরিয়াস ফেরিটেল, বাইরের দুনিয়াটাকে একটা মিস্টেরিয়াস, হ্যাঁ, বা রহস্যজনক রূপকথার দেশ বলে মনে হয়। দ্য এয়ার ইজ চিলি, অর্থাৎ বাতাসটা খুবই ঠান্ডা। অ্যান্ড এ সফট হোয়াইট মিস্ট হাগস এভরিথিং অ্যারাউন্ড, আর একটা খুব নরম মোলায়েম সাদা তুষার যেন সব কিছুকে পেঁচিয়ে রাখে, ঠিক আছে। তারপরে বলছে, ইটস লাইক দ্য ক্লাউডস হ্যাভ, কি বলছে, ইটস লাইক দ্য ক্লাউডস হ্যাভ কাম ডাউন টু আর্থ, মনে হয় যেন মেঘগুলো যেন মাটিতে নেমে এসেছে। মেকিং এভরিথিং এ বিট ব্লারি, আর সব কিছুকে যেন কিরকম কি ঘোলা করে দিয়েছে। ট্রিজ অ্যান্ড বিল্ডিংস মাইট অ্যাপিয়ার লাইক শ্যাডোই ফিগার ইন দ্য ফগ, অর্থাৎ ট্রি মানে গাছ, তারপরে বিভিন্ন ধরনের স্থাপনা, বিল্ডিং, হ্যাঁ, এগুলোকে মনে হয় যে এগুলো সব কুয়াশার চাদর গায়ে দিয়ে, মানে একটা একটা শ্যাডোই ফিগার, হ্যাঁ, মানে মনে হচ্ছে যে কোনো একটা কাঠামো, কোনো একটা ছায়া, মানে শ্যাডোই কাঠামো যেন দাঁড়িয়ে আছে, এরকমটা মনে হয়। দি সানলাইট ট্রাইস টু পিক থ্রু দ্য মিস্ট, আর সূর্যের আলো এই মিস্ট বা কুয়াশা ভেদ করে আসার চেষ্টা করে। ক্রিয়েটিং এ ম্যাজিক্যাল গ্লো, আর তখন একটা কি ঐন্দ্রজালিক একটা ব্যাপার মনে হয়, ঠিক আছে, যে ম্যাজিক্যাল, হ্যাঁ, অর্থাৎ মনে হয় যে কোনো একটা ম্যাজিক ঘটছে, একটা জাদুকরী অনুভূতি তৈরি করে।
আচ্ছা, ইট ফিলস এ বিট কোল্ড, একটু ঠান্ডা লাগে, সো পিপল মাইট ওয়্যার ওয়ার্ম কোটস অ্যান্ড স্কার্ভস, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লাগে তাই মানুষজন কি করে, স্কার্ফ পরে, অথবা ওয়ার্ম কোট পরে, গরম শীতের কাপড় পরে। সামটাইমস ইউ ক্যান সি ইউর ব্রেথ ইন দি এয়ার, আর কখনো কখনো বাতাসে নিজের নিঃশ্বাসটা দেখতে পাবে, লাইক লিটল ক্লাউডস অফ স্টিম, মনে হয় যেন মানে স্টিম বা বাষ্পের মেঘ বের হচ্ছে। ডেসপাইট দ্য কোল্ড, মানে এই ঠান্ডা সত্ত্বেও, দেয়ার ইজ সামথিং এনচ্যান্টিং অ্যাবাউট এ ফগি উইন্টার মর্নিং, মানে একটা এই কুয়াশা মুখর শীতের সকালে, ঠিক আছে, তুষার শুভ্র শীতের সকালে সব কিছুকে যে মনে হয় এনচ্যান্টিং, মানে জাদুকরি মনে হয়। ইটস কোয়াইট, এটা মানে ইটস কোয়াইট পিসফুল অ্যান্ড মেক্স ইউ ফিল লাইক ইউ আর ইন এ ড্রিম। হ্যাঁ, খুব চারপাশটা খুব শান্ত লাগে, পিসফুল, শান্তি শান্তি লাগে, আর মনে হয় যে তুমি যেন একটা ড্রিম বা স্বপ্নের মধ্যে আছো। আচ্ছা, তারপরে দেখো আমাদের ফিলিংটা এই বিষয় কি। A foggy winter morning wraps the world in a quiet enchantment and it brings a special feeling to us. অর্থাৎ এই যে কুয়াশা মুখর শীতের সকাল, এটা কি করে, কুয়াশা ঢাকা শীতের সকালটাকে আমাদেরকে যেন একটা জাদুকরী অনুভূতি এনে দেয়, এটা আমাদের ভিতর একটা নতুন ধরনের ফিলিং, হ্যাঁ, বা একটা আবেগ জাগিয়ে তোলে। দি এয়ার ফিলস ক্রিস্প অ্যান্ড কুল, অর্থাৎ বাতাসটা খুব ঠান্ডা মনে হয়, হ্যাঁ। তারপরে অ্যান্ড দ্য মিস্ট ক্রিয়েটস এ কোজি অ্যাটমসফিয়ার, আর কুয়াশার কারণে একটা আলসে আলসে পরিবেশ, আরামদায়ক একটা অনুভূতি তৈরি হয়। তারপরে কি বলছে, ইটস লাইক নেচার ইজ গিভিং এভরিথিং এ সফট হেজি হাগ, দেখে যেন মনে হয় যে প্রকৃতি সব কিছুকে একটা উষ্ণ, মানে সোহাগের চাদরে ঢেকে রেখেছে। তো তারপরে বলছে, সামটাইমস উই মাইট ফিল এ বিট মিস্টেরিয়াস, কখনো কখনো আমাদের একটু মনে হয় যে রহস্যজনক মনে হয় সব কিছু, অ্যাজ ইফ উই আর পার্ট অফ এ ম্যাজিক্যাল স্টোরি, হ্যাঁ, উইথ দ্য ওয়ার্ল্ড অ্যারাউন্ড আস ভেইলড ইন এ জেন্টেল ফগ, যেন মনে হয় যে আমরা হলাম কোনো একটি ম্যাজিক্যাল স্টোরির এক একটা অংশ, ঠিক আছে, ওই যে জাদুকরি বিভিন্ন গল্প, হ্যাঁ, এই গল্পগুলো বা ফেরি টেল যেটাকে আমরা বলি, অর্থাৎ রূপকথার এক একটা, নিজেদেরকে এক একটা রূপকথার ক্যারেক্টার মনে হয়, আর মনে হয় যে চারপাশের জগৎটি যেন একটি মানে খুব কুয়াশার একটি চাদরে যেন ঢেকে আছে। দি কোয়াইটনেস অফ দ্য মর্নিং মেক্স আ স্লো ডাউন, আর এই মানে শীতের সকালের যে কোয়াইটনেস বা ধীর স্থির ভাব, এটা আমাদেরকে একটু আলসে করে দেয়। অ্যান্ড ইট ফিলস পিসফুল অলমোস্ট লাইক দ্য ওয়ার্ল্ড ইজ টেকিং এ ডিপ ব্রিথ, আর সব কিছুকে খুব শান্তি শান্তি লাগে, যেন মনে হয় সারা পৃথিবী কি খুব ঘন ঘন ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছে। ডেসপাইট দ্য চিল দেয়ার ইজ এ ওয়ার্মথ ইন দ্য বিউটি অফ দ্য ফগি সিন, এত ঠান্ডা সত্ত্বেও এই যে কুয়াশা ঢাকা যে যে পরিবেশ, এই পরিবেশে যেন একটা কীরকম উষ্ণ একটা ভালো লাগা কাজ করে, এই সৌন্দর্যের মধ্যে যেন কিছু উষ্ণতা আমরা খুঁজে পাই। ইট ইজ এ টাইম হোয়েন ইউ মাইট ওয়ান্ট টু সিপ অন এ হট ড্রিঙ্ক, হয়তো এটা সেই সময় যখন হয়তো কি যে কোনো একটি গরম চায়ের কাপে একটা চুমুক দিতে ইচ্ছা করে, অ্যান্ড অ্যাপ্রিসিয়েট দ্য সেরেন অ্যান্ড ড্রিমি মুড দ্যাট এ ফগি উইন্টার মর্নিং ব্রিংস, আর আমাদের মনে হয় যে এই শীতের সকালে যে ড্রিমি, হ্যাঁ, একটা মানে কি বলবো, স্বপ্নময় একটা ভাব, শীতের কুয়াশা, যে মানে কুয়াশা মুখর বা কি বলবো, যে কুয়াশা স্নাত এই যে সকাল, সেটা মনে হয় যে আমাদের মধ্যে একটা ড্রিমি বা মানে কি বলবো, অর্থাৎ স্বপ্নময় একটা অনুভূতি আমাদের মধ্যে নিয়ে আসে, আমরা এটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করি, ভালো লাগে আমাদের। তো এই ছিল মোটামুটি আমাদের এ ফগি উইন্টার মর্নিং নিয়ে। তো দেখি এরপরে আমাদের জন্য কি আছে। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে স্টর্মি নাইট। এখন আমরা দেখো এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, প্রচণ্ড কালো মেঘ দেখতে পাচ্ছি, প্রচণ্ড বাতাস বইছে, গাছগুলো যেন নুয়ে পড়ছে, আবার আমরা মেঘের মধ্যে কি আলোর ছটা, দ্যাট মিন্স আমরা এখানে দেখতে পাচ্ছি বজ্রপাত বা লাইটনিং দেখতে পাচ্ছি, আর কি হয়, প্রচণ্ড বজ্র নিনাদ হয়, রাম্বেল হয়, সেগুলো নিয়ে আমরা এখানে আমাদের ফিলিংটা ফুটিয়ে তোলার চেষ্টা করব। তো চলো দেখি উইন্টার মর্নিং নিয়ে আমি তোমাদের জন্য কি লিখেছি। দেখো, ও দুঃখিত, স্টর্মি নাইট, স্টর্মি নাইটে আমাদের জন্য কি আছে একটু দেখি আমরা। স্টর্মি নাইট দেখো, অন এ স্টর্মি নাইট দ্য স্কাই গেটস ওয়াইল্ড অ্যান্ড লাউড, তো বলা হচ্ছে স্টর্মি নাইট মানে কি, ঝড়ের রাত, ঝড়ের রাতে পুরো আকাশ যেন বুনো হয়ে ওঠে এবং বিকট শব্দে মুখরিত হয়ে ওঠে। দি ক্লাউড গেট ডার্ক অ্যান্ড মুভ ফাস্ট, হ্যাঁ, অর্থাৎ মেঘগুলো ঘন কালো মেঘে আকাশ ছেয়ে যায়, যেগুলো খুব দ্রুত মুভ করছে, হ্যাঁ, এদিক থেকে ওদিকে মেঘেরা ছুটাছুটি করে। অ্যান্ড সামটাইমস
ফ্ল্যাশেস অফ লাইট ব্রাইটেন আপ দ্য হোল স্কাই, কখনো কখনো আলোর ছটা সমগ্র আকাশকে কি করে, উজ্জ্বল করে তোলে। দোজ আর কল্ড লাইটনিং, আর এটাকে আমরা বলি বজ্রপাত। দি এয়ার ফিলস এ বিট রেস্টলেস অ্যান্ড মাইট হাউল লাইক এ উলফ, অর্থাৎ এই যে বাতাসকে মনে হয় যে অশান্ত হয়ে উঠেছে, ঠিক আছে, এবং মনে হয় যে নেকড়ে যেন গর্জন করছে, হাউল, হ্যাঁ, বাতাসের গর্জন শোনা যায় নেকড়ের মতো। রেইনড্রপস কাম ডাউন হার্ড মেকিং লাউড সাউন্ডস অন দ্য রুফ অ্যান্ড উইন্ডোজ, অর্থাৎ আমাদের ছাদের উপরে জানালায় রেইনড্রপ বা বৃষ্টির ফোঁটাগুলো জোরে জোরে আঘাত করতে থাকে এবং শব্দ করতে থাকে। ইটস লাইক দ্য ক্লাউডস আর হ্যাভিং এ বিগ পার্টি আপ দেয়ার, মনে হয় যেন মেঘেরা বাইরে বিশাল কোন একটা পার্টি করতেছে, হ্যাঁ, ডিস্কো চলতেছে। আচ্ছা, সামটাইমস দেয়ার মাইট বি থান্ডার, কখনো কখনো কি বজ্র নিনাদ, হ্যাঁ, অর্থাৎ বজ্রপাত হয়। হুইচ ইজ লাইক এ জায়ান্টস বেলি রামলিং, যেন মনে হয় যে তখন পৃথিবীটাকে মনে হয় যে কোনো বিশাল দৈত্যের পেটটা যেন থরথর থরথর করে কাঁপছে। ইট ক্যান বি এ বিট স্কেয়ারি, কখনো কখনো এটাকে একটু ভয়ঙ্কর লাগে, বাট ইফ ইউ আর ইনসাইড অল কজি অ্যান্ড সেফ, কিন্তু যদি তুমি ঘরের মধ্যে থাকো, আরামদায়ক পরিবেশে থাকো, নিরাপদে থাকো, ইট ইজ অলসো কাইন্ড অফ এক্সাইটিং, তখন কিন্তু খুব বেশি কি এক্সাইটেড লাগে, তাই না, বেশ উত্তেজনাকর মনে হয়। ইউ মাইট হিয়ার দ্য রেইন ট্যাপিং অন দ্য গ্লাস, হ্যাঁ, কখনো কখনো শুনতে পাবে যে বৃষ্টির ফোঁটা এসে টিপ টিপ করে কি জানালার কাঁচে আঘাত করছে। আচ্ছা, অ্যান্ড সি দ্য ট্রিজ সোয়িং ইন দ্য উইন্ড, আর কখনো কখনো দেখবে গাছগুলো দুলছে দোলনার মতো, সোয়ে মানে হচ্ছে দোলনা, হ্যাঁ, দোলনার মতো কি আশেপাশে দুলছে। এ স্টর্মি নাইট ইজ এ টাইম টু স্টে স্নাগ ইন ইউর বেড, হ্যাঁ, অর্থাৎ স্টর্মি নাইট বা শীতের রাত হচ্ছে একটু আরামে নিজের বিছানায় পড়ে থাকার মতো, স্নাগ মানে আরাম করা, ঠিক আছে। মেবি উইথ এ ফেভারিট ব্ল্যাঙ্কেট, হয়তো একটা নরম তুলতুলে চাদরে বা ব্ল্যাঙ্কেট বা কম্বলে নিজেকে মুড়ে নিয়ে জন্য। অ্যান্ড লিসেন টু দ্য সিম্ফনি অফ রেইন অ্যান্ড থান্ডার আউটসাইড, আর এইভাবে বাইরে রেইন মানে বর্ষা এবং বজ্রপাতের যে সিম্ফনি বা সঙ্গীত চলছে, সঙ্গীত মূর্ছনা শোনার জন্য এটা খুব চমৎকার একটা দিন, এইটাই বলতে চাওয়া হচ্ছে। এখন দ্বিতীয় ধাপে হচ্ছে যে আমাদের ফিলিংটা আসলে কি, সেই ফিলিংটা আমরা এখানে তুলে ধরবো। দেখো কি বলছে, অন এ স্টর্মি নাইট দ্য ওয়ার্ল্ড আউটসাইড গেটস এ বিট ওয়াইল্ড, অর্থাৎ এই যে স্টর্মি নাইট বা ঝড়ের রাতে বাইরের দুনিয়াটা যেন ওয়াইল্ড হয়ে ওঠে, হ্যাঁ, বুনো হয়ে ওঠে। অ্যান্ড ইট ব্রিংস এ ইউনিক ফিলিং টু আস, এবং এটা আমাদের মনে বিশেষ এক ধরনের অনুভূতির জন্ম দেয়। দেয়ার ইজ এ মিক্স অফ এক্সাইটমেন্ট অ্যান্ড কোজিনেস অ্যাজ দ্য স্টর্ম ব্রিউজ, ঝড় যেন একই সাথে উত্তেজনা এবং আলসেমির একটা সংমিশ্রণ বয়ে নিয়ে আসে। The sound of rain tapping on the roof might make us feel snug and safe inside our home, অর্থাৎ আমাদের ছাদের উপরে বা জানালায় বৃষ্টির যে ফোঁটা পড়ে তা একই সাথে আমাদেরকে কি নিরাপদ বোধ করায়, আবার একটু আলসেমি বোধ করায়। সামটাইমস দ্য ফ্ল্যাশেস অফ লাইটনিং অ্যান্ড দ্য রাম্বেলস অফ থান্ডার ক্যান বি এ বিট স্টার্টলিং, কখনো কখনো যে এই মানে আলোর ছটা, হ্যাঁ, লাইটনিং বজ্রপাতের ছটা, মেঘের অনুনাদ, এটা আমাদেরকে কি কখনো কখনো একটু নাড়িয়ে দেয়, কাঁপিয়ে দেয় ভয়তে। বাট ইট ইজ অলসো কাইন্ড অফ থ্রিলিং, কিন্তু এটা আসলে আবার কি খুবই আনন্দদায়ক, কখনো কখনো এটা চার্মিং, তাই না। লাইক নেচার ইজ পুটিং অন এ পাওয়ারফুল শো, মনে হয় যে প্রকৃতি যেন একটা খুব বিশাল শক্তিমত্তায় মেতে উঠেছে, হ্যাঁ, বা আমাদেরকে দেখাচ্ছে যে আমার শক্তি কতটা। দি উইন্ড মাইট মেক এভরিথিং সয় অ্যান্ড ডান্স, আর বাতাসে যেন সব কিছু নড়ে বা দোলে। অ্যান্ড দি এয়ার ফিলস চার্জড উইথ এনার্জি, এবং মনে হয় যে পুরো বাতাসটা যেন শক্তিতে ভরে আছে। ইফ ইউ আর ইনডোর ইট ইজ এ টাইম টু ফিল গ্রেটফুল ফর দ্য ওয়ার্মথ অ্যান্ড সিকিউরিটি, অর্থাৎ যদি তুমি ঘরের মধ্যে থাকো তাহলে কৃতজ্ঞতা বোধ হয় আমাদের যে না আমরা কি, আমরা উষ্ণতার মধ্যে আছি, আমরা সিকিউরিটি বা নিরাপত্তার মধ্যে রয়েছি। মেবি কার্লড আপ উইথ এ ফেভারিট বুক, হয়তো আমরা একটি বই নিয়ে পড়ে থাকি, অর ওয়াচিং দ্য স্টর্ম থ্রু দ্য উইন্ডো, অথবা জানালার মধ্য দিয়ে কি স্টর্ম বা ঝড়টা দেখি। এ স্টর্মি নাইট অ্যালাউজ আস টু অ্যাপ্রিসিয়েট দ্য ফোর্সেস অফ নেচার, আর একটি স্টর্মি নাইট বা ঝড়ের রাতেই আমরা বুঝতে পারি যে আমাদের এই প্রকৃতি কত বেশি পাওয়ারফুল, ক্রিয়েটিং এ মিক্স অফ অ অ্যান্ড কমফোর্ট, যা আমাদের মনে একই সাথে মানে অ মানে হচ্ছে ভীতি, এদিকে ভীতি আবার ওদিকে আরামের একটি অনুভূতি তৈরি করে তোলে। অ্যাজ উই উইটনেস দ্য সিম্ফনি অফ রেইন, যখন আমরা দেখতে পারি যে রেইন উইন্ড অ্যান্ড থান্ডার ফ্রম দ্য কমফোর্ট অফ আওয়ার শেল্টার, অর্থাৎ আমাদের যে শেল্টার, আমাদের যে আবাস, সেই আবাসের আশ্রয় থেকে বা নিরাপত্তার বলয়ের মধ্যে থেকে, হ্যাঁ, রেইন বা বৃষ্টি, বাতাস এবং বজ্রপাতের যে সিম্ফনি বা সঙ্গীত চলে সেটা আমরা উপভোগ করতে পারি। তো দেখো, এটা তোমরা সুন্দর করে লিখে নিয়ে একটু নিজের মতো করে লেখারও
চেষ্টা করো, ঠিক আছে? একেবারে হুবহু কপি করলে বিষয়টা ভালো দেখায় না, তাহলে তোমাদের শেখার জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমি কিন্তু চেষ্টা করেছি একদম সিম্পলেস্ট ইংলিশে তোমাদেরকে এটা ব্যাখ্যা করার, সবচাইতে কম জটিলতার সাথে আমি তোমাদেরকে এটা ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তো সুন্দর করে এটা পড়বে এবং ভালো করে বারবার বারবার করে প্র্যাকটিস করবে, খাতায় লিখে ফেলবে, এবং এখানে যতগুলো গুরুত্বপূর্ণ ওয়ার্ড তোমার জানার প্রয়োজন সেই ওয়ার্ডের মিনিংগুলো তুমি আলাদাভাবে লিখে রাখবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থেকো। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ভার্চুয়াল স্কুলের ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর ভিডিও ডেসক্রিপশনে একটি গ্রুপ লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজে, সেখানে সংযুক্ত হয়ে যেও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা জানাবে, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এবং পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে এই আশায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।